খেয়ে নে তারপরে যাবো। দেখেছিস আমার এই পাতাগুলো হেবি ভালো লাগে। দেখ এই যে দেখ মানুষ, এই যে একজন পড়ে যাচ্ছে আর একজন হাত ধরে আছে, এক হাতটাও ধরে আছে, মানে বিল্ডিং থেকে পড়ে যাচ্ছে। না যেতে হবে না, মানে কারেন্ট আছে, যেতে হবে না। ওইটা শান্তর ঘর আনিয়েছে, হেভি লাগছে। এখান দিয়ে দাঁড়া, মোচ ওটা রুমাল নেই। কোথায় কোন দিকে বল?